हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल अनुश्री किचने। आज हमें अपन का दारुण सारे नतून रेसिपी नहीं हाजिर हो गई। और आज के बनाव केक, और ये केकटा बनाव एकदम ही डिम छाड़ा। डिम छाड़ा सूजी असाधारण नरम तुलतुले एक केक बनिए तुम्हारे साथ शेयर करब। तो चलो बंधुरा, सूजी डिम छाड़ा केकटा कि बनाई देखे नहीं चलो। ये सूजी डिम छाड़ा केकटा बनानों जो एखे हमें बाटी मापे करब, से बाटीटा नहीं पात्र मध्य ढेले दिए। पात्र बड़ो बड़ो साइज़ नहीं, कारण हमारे बैटर रेडी कर केकर बैटर रेडी कर खुबी सुविधा है, से पात्र बड़ो साइज़ नहीं। तो तुम्हारा तुम्हारे पसंद मत निबे। तो ये एक बाटी सूजी दिए दिल, आर दिए देव एक बाटी लिक्विड दूध। तुम्हारा चाहले अमूल दूध के जलर मध्य गुलिए दीते। देखो बंधुरा, बाटिर मापे एक बाटी दूध नहीं, बाटिर मापे हमें एक बाटी गोटा दाना चीनी के मिक्सार ग्राइंडारे गुड़ो कर नहीं पुरोटा दिए देव। दियार पर भालो करे भेबे एक मिसिए नेब। आमी एखाने चीनीटा गुड़ो कर दिए, तुम्हारा चाहले एखाने चीनीटा गोटाओ यूज करते पारो। गुड़ो कर दीजिए चीनीटा तातारी मेल्ट हो जाए। एखाने आमी भालो करे दूध चीनी और सूजीटाके भालो करे मिश्रण बनिए नियेछि। एबार आमी एटाके 10 मिनट मतो ढेके रेखे देव। 10 मिनट पर फिरे आसछि। एखाने आमार 10 मिनट मतो हये गेछे, एबार आमी ढाकनाटा खुले नेब। एबार आमी एर मध्ये ओई बाटिर मापे एक बाटी मयदा नियेछि दिए देव। हमें एखे क्योंकि सब किस बाटिर मापे निची। तुम्हारा जी दो बाटी ना क्योंकि तब सब किस दो बाटी दीते हैं। और ये हमें देव 10 टका दामी एक पैकेट अमूल दूध। और देव एक कप सादा तेल, तुम्हारा तेलर परिवर्ते घी बाटरटाओ यूज करते। आर देव वैनिला एसेंस। आर देव अल्प एकटू ऑरेंज एसेंस। ये ऑरेंज एसेंसटा दिले किन्तु केकेर फ्लेवरटा दारुण सुंदर है, सेई जन्य एखाने आमी ऑरेंज एसेंसटा अल्प एकटू दिएछि। एरपर आमी आपनादेरके एकदिन ऑरेंज एकदम ऑरेंज दिए तोमादेरके केक बानिए देखाबो। हाथ देव ये बेकिंग पाउडार नहीं, बेकिंग पाउडार एक टेबिल चामच दिए देव। हाथ देव बेकिंग सोडा, बेकिंग सोडाटा हाफ टेबिल चामच मत देव। एखाने किन्तु बेकिंग सोडा तो दीते ही केकर मध्य। देर पर भालो करे एइभाबे करे मिश्रणटाके रेडी करे नेब। आमार एखाने मिश्रणटा रेडी हये गेछे। देखुन बंधुरा, एइभाबे करे मिश्रणटा रेडी करे नियेछि। एबार आमि एटा साइडे रेखे देब। केकटाके ब्रेक करे नेबार जन्य एरकम एकटा सिल्भारेर पात्र नियेछि। तोमरा चाइले केक टिनগুলো নিতে পারো। আমার কাছে সিলভারের পাত্র ছিল, সেজন্য আমি সিলভারের পাত্রটা ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নেব। আমি হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি তেল লাগানো ব্রাশ থাকে তবে তেল লাগানো ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারো। লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা লেখালেখির কাগজ এইভাবে করে দিয়ে দিব। এর মধ্যে নিচের দিকে আমি দুটো কাগজ দেব। এই যে এইভাবে করে কাগজগুলোকে লাগিয়ে নিয়েছি। এবার আমি সাইড দিয়ে এইভাবে করে দিয়ে দেব। কাগজগুলোকে আমি আগে দিয়ে কেটে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি যে কাগজগুলোকে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই যে এখানে কেক তৈরির যে সুজির যে মিশ্রণটা এটা আমি এর মধ্যে ঢেলে দেব। এখানে এই যে আমি মিশ্রণটা ঢেলে নিয়েছি,
এবার আমি এটাকে এইভাবে করে নেব। ট্যাপ করে নেওয়ার পর এখানে আমি কিচমিচি আর অল্প একটু কাজু নিয়েছি, কারণ আমার কাছে কাজুটা নেই, কিচমিচিটাই ছিল, সেজন্য এখানে অল্প কাজু আর কিচমিচিটা দিচ্ছি। তোমাদের কাছে যদি টুটি ফুটি বা আর যে কোনো ড্রাই ফ্রুট যদি থাকে তো তোমরা সেগুলো দিতে পারো। দেয়া হয়ে গেছে, এবার আমি কেকটাকে ব্রেক করে নেব। কেকটাকে ব্রেক করে নেওয়ার জন্য এখানে আমি একটা দেখুন সিলভারের একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই পাত্রের মধ্যে আমি বালু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে লবণটাও দিতে পারো, আমি এখানে বালুটা দিয়েছি। এবার আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, এই যে একটা স্ট্যান্ড, এটা আমি দিয়ে দেবো। আর এই বালুটা আমি আগে থাকতে বসিয়ে রেখেছি, এটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেক তৈরির এই যে পাত্রটা আমি দিয়ে দেবো। এবার আমি এটাকে এইভাবে করে ঢেকে দেব। আর এই যে ফুটোটা আছে এটার মধ্যে একটা কাগজ দিয়ে আটকে দেব। এইভাবে করে আমি একদম লো ফ্লেমে 45 মিনিট মতো হতে দেবো, 45 মিনিট পর ফিরে আসছি। আমার এখানে 45 মিনিট মতো হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর ফুলে উঠেছে, দেখেই তো মনে হচ্ছে নিশ্চয়ই পারফেক্ট হবে, কেকটা ব্রেক হয়ে গেছে। এবার আমি একটা এই যে কাঠি নিয়েছি এটা দিয়ে একটু দেখে নেব যে ভেতরটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা একটু লেগে যাচ্ছে, তার মানে কেকটা আমার এখনও 5 মিনিট মতো হবে, 5 মিনিট পর তোমাদের সাথে দেখা করছি। আবার এই 5 মিনিট আরও ঢেকে দিলাম, 5 মিনিট পর ফিরে আসছি। এখানে আমার আরও 5 মিনিট মতো হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর হয়েছে, আর এখানে কিন্তু আমার কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে কেকটা কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে কেকটা। তো বন্ধুরা এটা ঠান্ডা করে নেওয়ার পর ফিরে আসছি। এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর কেকটাকে আমি ঠান্ডা করে নেওয়ার পর সাইডের কাগজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে সাইডটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন পিছনটা দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে কেকটা। তো বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, খুবই অসাধারণ দেখে কেকটা। তো তোমাদেরকে একটু আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকের ভিতরটা। তো তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজটি ফলো করে দিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, আর তোমরা অবশ্যই বাড়িতে বানাবে এই কেকটা খেতে কিন্তু অসাধারণ, আর অবশ্যই কমেন্টেও জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটি শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।